আসসালামু আলাইকুম বন্ধুরা। আমাদের ফোনে অনেক সময় একটা জিনিসের আমাদের দরকার হয়, যে যদি কেউ ভিডিও করে তবে তার জন্য দরকার হয় যে অনেক সময় কিবোর্ডের সাউন্ড দেওয়ার প্রয়োজন হয়। আবার অনেক সময় কিবোর্ডের অনেক সময় শব্দ থাকলে দেখা যায় যে খুব ডিস্টার্ব হয়। এই জন্য এইটাকে আমরা কিভাবে চালু করতে পারবো, যার প্রয়োজন সে চালু করতে পারবো, আর যার প্রয়োজন সে এইটাকে কিভাবে আমরা অফ করে দিব আমরা একটু দেখি। তো আমরা আসবো, ফোনে আসার পরে আমাদের খুঁজবো যে কোথায় ফোনের সিটিংস আছে, কিবোর্ড সিটিং। এই যে আমরা একটু দেখি, এই যে সিটিং, এই জায়গায় যাবো। যাওয়ার পরে যদি এভাবে থাকে তো ভালো, তো যদি এভাবে থাকলে আমরা সিটিংসে যাব। সিটিংসে যাওয়ার পর সিটিংসে তো আমরা প্রিফারেন্সে যাব। যাওয়ার পরে কাঙ্ক্ষিত আমাদের যে এই যে এইটা অন করে দেবো যদি আমাদের প্রয়োজন হয়, আর যার প্রয়োজন হয় যে আমরা এটা বন্ধ করে দিব। এই যে আমরা দেখো এই পপআপটা সাউন্ড অন কিবোর্ড, এটা চালু করে দিব। চালু থাকা অবস্থানে টাইপ করে দেখাই, ক্রিং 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 শব্দ আসে। আর যদি এই সারাইটা আমরা বন্ধ করি, বন্ধ করার জন্য আমরা যাব হয়তো এই যে থ্রি ডটে সিটিং এ প্রেফারেন্সে যাব। প্রেফারেন্সে যাওয়ার পরে এই সাউন্ড অফ কিবোর্ড, সাউন্ড অন কিবোর্ড, এইটা আমরা বন্ধ করে দেব। ধন্যবাদ বন্ধুরা। আমার ভিডিও দ্বারা যদি আপনাদের সামান্য উপকার হয় তবে আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।